সাম্প্রতিক বেশ কিছু গবেষণা অনুসারে নাক ডাকার কারণে স্ট্রোক, হার্ট ডিজিজ, অ্যারিথমিয়া, জিআরডি, ক্রনিক মাথা যন্ত্রণা এবং ওজন বৃদ্ধির মতো সমস্যাও মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এছাড়া গবেষকরা জানিয়েছেন, নাক ডাকার প্রবণতা থাকলে মস্তিষ্কের ক্ষমতা ধীরে ধীরে কমতে শুরু করে, ফলে আইকিউ তো কমেই, সেই সঙ্গে স্মৃতিশক্তিও ঝাপসা হতে শুরু করে। তবে চিন্তার কোনো কারণ নেই, এই সমস্যা সমাধানের জন্য বেশ কিছু ঘরোয়া পদ্ধতি রয়েছে। চলুন আমরা সেই সম্পর্কে জেনে নিই। 1. হলুদ। অ্যান্টিসেপটিক বা অ্যান্টিবায়োটিক উপাদানে পরিপূর্ণ এই প্রাকৃতিক উপাদানটি গ্রহণ করলে শরীরের অন্দরে ইনফ্লেমেশন বা প্রদাহ কমতে শুরু করে, সেই সঙ্গে কমে নাক ডাকার প্রবণতাও। এক্ষেত্রে প্রতিদিন শুতে যাওয়ার 30 মিনিট আগে 1 গ্লাস গরম দুধে 2 চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পান করার অভ্যাস করতে হবে। এমনটা করলেই দেখবেন রাতের ঘুমে কেউ ব্যাঘাত করতে পারবে না। 2. এলাচ। অনেক সময় নাকের অন্দরে কোনো বাধা থাকার কারণে নাক ডাকার মতো সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে নিয়মিত ঘুমানোর আগে এলাচ চা খেলে কিন্তু দারুণ উপকার মেলে, কারণ এই প্রাকৃতিক উপাদানটি অন্দরে উপস্থিত একাধিক উপকারী উপাদান নাকের ভিতরের বাধা সরিয়ে শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াকে স্বাভাবিক করতে বিশেষ ভূমিকা নেয়। আর একবার শ্বাস প্রশ্বাস ঠিক মতো হতে থাকলে নাক ডাকার কোনো প্রশ্নই ওঠে না। 3. ঘি। নাক ডাকার সমস্যা কমাতে ঘিয়ের কোনো বিকল্প হয় না বললেই চলে। একাধিক গবেষণায় দেখা গেছে, অল্প পরিমাণ ঘি গরম করে তার থেকে 2-3 ড্রপ করে নিয়ে যদি নিয়মিত নাকে দেওয়া হয়, তাহলে নাসিকা গর্দ থামতে একেবারেই সময় লাগে না। আসলে ঘিয়ে উপস্থিত বেশ কিছু উপকারী উপাদান নাকের অন্দরে বায়ু চলাচলের পথকে খোলা রাখতে সাহায্য করে, ফলে নাক ডাকার প্রবণতা একেবারেই কমে যায়। 4. অলিভ অয়েল। রাতে শুতে যাওয়ার আগে মনে করে 2 চা চামচ অলিভ অয়েল খেলে শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, ফলে রেসপিরেটরি প্যাসেজ খুলতে শুরু করে। আরেকবার এমনটা হয়ে গেলে বাতাস চলাচলে কোনো বাধার সৃষ্টি হয় না, ফলে নাক ডাকার আশঙ্কা একেবারে কমে যায়। 5. মধু। রাতে শুতে যাওয়ার আগে নিয়ম করে যদি 1 গ্লাস গরম জলে 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন, তাহলে নাক ডাকার সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগই পায় না, কারণ মধুর অন্দরে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলার প্রদাহ কমায়, সেই সঙ্গে শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াকে স্বাভাবিক করে তোলে, ফলে নাক ডাকার সম্ভাবনা কমে যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, লাইক দিন, আপনি আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন।